মিড মাঝখান বেশ। তো তোমরা এবার সাউন্ডটা শোনো। হাই ফ্রেন্ডস, আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমাদের একটু দেখাতে চাই স্ট্রেঞ্জারের MX 1200 ওয়াট যে অ্যাম্পলিফায়ার, সেটা রিপেয়ারিং করতে এসেছে। তো তোমাদেরকে ভাবলাম একটু দেখাই, এর সাউন্ড টেস্ট করব এবং ইনসাইড ভেতরে কী আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো রিপেয়ারিং করা আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো তোমরা 4 সাইডে আগে দেখে নাও, তারপরে ইনসাইডটা আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখো ফ্রন্ট লুকটা কী আছে। ফ্রন্ট লুকে আছে তোমাদের হচ্ছে, এটা আছে লো ফিল্টার, এটা মিড, এটা হাই ফিল্টার, মানে এটা হচ্ছে বেস, মিড, ট্রেবেল। আর এটা রয়েছে তোমাদের হচ্ছে বক্স আর হচ্ছে হর্ন, মানে তোমরা ড্রাইভার ইউনিট যখন চালাবে তখন এটাই বার হয়ে থাকবে, এবং যখন বক্স চালাবে তখন এটা হচ্ছে ভেতরে চেপে দিতে হবে। তো এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম, তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম। আর এই হচ্ছে আউটপুট লেভেল ইন্ডিকেটার, হচ্ছে আউটপুট লেভেল ইন্ডিকেটার। দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 9 10 10টা লেভেল ইন্ডিকেটার আছে, প্লাস 5 dB পর্যন্ত। আর এখানে দিয়েছে মেন পাওয়ার একটা, মেন পাওয়ার একটা রয়েছে। আর মেন পাওয়ার রয়েছে। আর এখানে হচ্ছে তোমার হচ্ছে টেম্পারেচার ইন্ডিকেটার রয়েছে, আর ওভারলোড ইন্ডিকেটার, 3টে ইন্ডিকেটার রয়েছে। তো নিচে তোমরা দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার 1 ইন্ডিকেটার, আর এখানে ফল্ট হলে সেই ইন্ডিকেটার জ্বলবে, তো সেটা রয়েছে। আর এখানে একটা রয়েছে তোমাদের মেন সুইচ, যেটা অন অফের, সেটা পাওয়ার সুইচ। তো ফ্রন্টে তোমরা এটাই দেখতে পাচ্ছ। এবং ব্যাকে যদি তোমাদেরকে দেখাই, তোমরা যদি ব্যাকে দেখতে চাও, ব্যাকে রয়েছে তোমাদের হচ্ছে 10 অ্যাম্পিয়ারের একটা ফিউজ রয়েছে, এসি ফিউজ, একটা রিসেট বটম রয়েছে, একটা আর্থ করার রয়েছে, একটা ফ্যান রয়েছে বড় 4 ইঞ্চি এসি ফ্যান। আর এখানে তোমরা ইনপুট দিতে হবে দুরকমভাবে, একটা হচ্ছে আনব্যালেন্স ইনপুট, এটা হচ্ছে আনব্যালেন্স ইনপুট বুস্টিং জ্যাক দিয়ে। আর এটা হচ্ছে ব্যালেন্স ইনপুট, ব্যালেন্স ইনপুট রয়েছে, এটা হচ্ছে ব্যালেন্স ইনপুট, ঠিক আছে। এটা আনব্যালেন্স, এটা ব্যালেন্স। আর এখানে 1 ভোল্ট এবং হচ্ছে 1 ভোল্ট এবং যেটা হচ্ছে ওই ইনপুট ভোল্টেজ যেটা দেয় অ্যাম্পিয়ার, ওইটা সুইচ রয়েছে। তো তার নিচে রয়েছে আউটপুট স্পিকন সকেট রয়েছে আউটপুটের, হচ্ছে আউটপুটের স্পিকন সকেট রয়েছে দুটো, 2 অ্যাম্পিয়ার, এই 2 ohms, সরি 2 ohmসের। তার নিচে রয়েছে যেটা যেহেতু বুস্টার অ্যাম্পলিফায়ার, সেজন্য রয়েছে তোমার একটা হচ্ছে 70 ভোল্ট এবং 100 ভোল্টের হচ্ছে ইউনিট চালানোর জন্য, লাইন ট্রান্সফর্মার, ম্যাচিং ট্রান্সফর্মার করার জন্য এটা রয়েছে। তো ওভারঅল আউটসাইডটা এটাই। তো তোমরা দেখতে পাচ্ছ, এবার ইনসাইডটা তোমরা দেখো। তো ইনসাইডে তোমাদের রয়েছে, ইনসাইডে রয়েছে, তোমরা দেখে নাও দূর থেকে আগে। এটা হচ্ছে মেন ট্রান্সফর্মার রয়েছে 70 ভোল্ট। আর তারপর এখানে একটা ক্যাপাসিটার দেওয়া রয়েছে, ছোটো ক্যাপাসিটার সুপার ওয়েভ, 10,000 UF 100 ভোল্ট। তোমরা দেখতে পাচ্ছ 10,000 UF 100 ভোল্টের ক্যাপাসিটার দেওয়া রয়েছে। এই যে এসি ফ্যানটা রয়েছে, এখানে মেন যে ট্রানজিস্টারগুলো রয়েছে, সেই ট্রানজিস্টার 5200 এবং 1943। তো এখানে আছে তোমাদের হচ্ছে
1 2 3 4 5 6 7 8 9 10 10টা হচ্ছে ট্রানজিস্টার। এটা হচ্ছে থার্মোস্টার রয়েছে, গরম হয়ে গেলে কাট হয়ে যাবে। আর এই রয়েছে ড্রাইভার বোর্ডটা। এর নিচে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে বেস টেবিল যে বোর্ডটা, সেই বোর্ডটা নিচে রাখা রয়েছে সেই দেখা যাচ্ছে। আর এইটা হচ্ছে একটা ক্যাপাসিটার বড় 15000 ইউএফ 100 ভোল্টের দুটো ক্যাপাসিটার দেওয়া রয়েছে যাতে ভোল্টেজটা না ড্রপ হয় তার জন্য। আর এইটা রয়েছে হচ্ছে যে স্পিকার প্রোটেকশান সার্কিট এবং হচ্ছে ইন্ডিকেটার, সবটাই এখানে রয়েছে একটার মধ্যে। আর এখানে দুটো ব্রিজ ডায়োড ব্যবহার করা হয়েছে 32 অ্যাম্পিয়ারের, উপরে একটা রয়েছে আর নিচে একটা তোমরা দেখতে পাচ্ছ, নিচে একটা রয়েছে, দুটো রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা হচ্ছে আউটপুট ট্রান্সফর্মার। তো ওভারঅল হচ্ছে এই অ্যাম্প্লিফায়ারটার ইনসাইডে এটাই রয়েছে, এটাই রয়েছে 1200 ওয়াট অ্যাম্প্লিফায়ার। তো চলো এবার তোমাদেরকে সবটা দেখিয়ে দিলাম, এবার এর সাউন্ড টেস্টটা করে দেখি। চলো সাউন্ড টেস্টটা করি। তো আমি এই ফোন থেকে চালাবো। তো এটা হচ্ছে আনব্যালেন্স ইনপুটে দিচ্ছি। তো আমি এই গান চালিয়ে দিলাম। তো চলো এবার মেশিনটা অন করি। এই অন হলো। তো চলো আস্তে আস্তে সাউন্ডটাকে হাই ফুল মিড মাঝখান বেশ। তো তোমরা এবার সাউন্ডটা শোনো।